শুভ সন্ধ্যা উপস্থিত রয়্যাল কমপ্লেক্সের সমস্ত আবাসিক বৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন। আজ ভারতের পশ্চিম দিগন্তে যুদ্ধের আবহ, আমাদেরও সকলে যুদ্ধের গন্ধ এসে লেগে গেছে। আমিও একটা কবিতা বলছি, সেটা যুদ্ধের আবহে। কবিতাটার নাম আমার স্বরচিত কবিতা। কবিতাটার নাম এক সৈনিক কবি ও গীতাঞ্জলি। সমুদ্র পাড়ের দেশে সে লিপ্ত কবিতা, অনেক সংগোপনে সবার নগরে লড়ালে, উজ্জ্বল প্রাণ উচ্ছল শরীরে দুটো তার অপরিসীম শান্ত, সেখানে অনাবিল স্বপ্ন, সবসময় পড়ার সাথী তোমার গীতাঞ্জলি। যুদ্ধ তো করতে চাইনি সে, তবু যুদ্ধক্ষেত্রে যেতে হয়েছিল তাকে। শত্রুর আগ্রাসন থেকে স্বদেশ রক্ষার তাগিদে সারাদিন রাত কাটে যুদ্ধের ট্রেঞ্চে, বেরোনে যুদ্ধ রাইফেল হাতে, কোমরে জলের বোতল, কাঁধে গুলির ব্যাগ, অতন্দ্র প্রহরীর মতো সতর্ক দৃষ্টি শত্রু সেনার দিকে। বাতাসে বায়ুদের গন্ধ, চারিদিকে গোলাগুলির শব্দ, ট্রেঞ্চে আহত সৈনিকের যন্ত্রণায় আর্তনাদ, বালিতে শুকনো রক্তের দাগ, চারিপাশে মৃত্যুর বিভীষিকা, মানবতাকে করে উপহাস। সত্য কৈশোর পাওয়া সেই সৈনিক কবি, কত বিনিদ্র রাত্রি কাটে শত্রুর মোকাবিলায়, অনিদ্রায় বিধ্বস্ত শরীরে অজস্র ক্লান্তি থাকে ঘিরে, তবু চোখ দুটো প্রাণবন্ত সজীব, মনে বিষাদের মাঝে অদম্য বাসনা, কবিতা রচনা, শুকনো নিকোটিনের গন্ধ। কতদিন সেখানে পড়েনি চুম্বন প্রেমিকার, শেষ রাতের আকাশ পরিষ্কার, চাঁদের আলো স্তিমিত, হিমেল বাতাসে ঘুম আসতে চায় দু চোখ জড়িয়ে, গোলাগুলির শব্দ স্তব্ধ। সৈনিকের মন তখন অনেক দূরে, রৌদ্রময় মাঠের মাঝে, রাতে শীতল হাওয়া বয়ে চলে আপেল গাছের নিচে। সেই ছোট্ট কাঠের বাড়ি, যেখানে মায়ের স্নেহ মমতা, প্রেয়সীর ভালোবাসা মাখামাখি। নিবিত প্রহরে ট্রেঞ্চের বাংকারে শুয়ে, জীবন মৃত্যুর দোলায় সর্বশক্তিমানকে অনুভবে সে লিখেছিল প্রিয় ডায়েরির পাতায় অনেক কবিতা, তার স্বপ্নে মনের আঙ্গিনায়। সেই সৈনিক আর কোনদিন ঘরে ফেরেনি, শত্রু দেশ জয় করে বিজয়ের জয় দিকা করে। যুদ্ধক্ষেত্র থেকে ফিরেছিল শুকনো কালো রক্তমাখা ডায়েরি মায়ের কাছে একদিন অবশেষে। সেখানে লেখা অনেক কবিতা ও কিছু লাইন তোমার গীতাঞ্জলি থেকে নেওয়া, ব্যথা পাওয়া অন্তরের কথা নিয়ে। নমস্কার।